এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তৌসিফ আলম। তো বহুদিন পর আপনাদের সামনে একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে পারফেক্ট D7 একটা স্পিকার। এই স্পিকার আপনারা পেয়ে যাবেন 1 ইয়ার ওয়ারেন্টি, এবং এখানে ইনট্যাক স্পিকারগুলোতে এখানে সিল মারা থাকবে, জেনুইন প্রোডাক্টের সিল, এবং হোলোগ্রাম স্টিকার থাকবে, এবং এটাও আপনার টেপ মারা থাকবে। মানে স্পিকারটা ইনটেক অবস্থায় থাকবে এবং এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমি আজকে আপনাদের এটার আনবক্সিং এবং সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখাবো। এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট, খুবই সাউন্ডও কিন্তু অনেক ভালো। এটা 3 ওয়াট স্পিকার পাবেন, দুইটা স্পিকার আছে এখানে। 3 ওয়াট ইন্টু 2 মানে 6 ওয়াট স্পিকার পাবেন। এই যে এখানে স্পেসিফিকেশন সব কিছু দেওয়া আছে। তো চলুন স্পিকারটি খুলি। তো আসলে টেপটা কাটা হয়েছে, ডিজাইন বাই এক্সওয়ালটেক সিঙ্গাপুর। এটা হচ্ছে এই যে পারফেক্টের অফিসিয়াল ওয়েবসাইট। এই যে এটা। তো চলুন স্পিকারটি খুলি। তো ভেতরে আপনারা পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল, ইনস্ট্রাকশন ম্যানুয়াল পেয়ে যাবেন। এবং এখানে স্পেসিফিকেশনও দেওয়া থাকবে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি দিয়েছে আমাকে এই স্পিকারের সাথে। বক্সের ভেতরে কিছুই নেই। সো স্পিকারটি বের করা যাক। স্পিকারটি দেখতে এরকম। এটা হচ্ছে ভলিউম কন্ট্রোল, আর এটা হচ্ছে ইউএসবি পোর্ট, সরি এটা হচ্ছে ইউএসবি কানেক্টর। এটা হচ্ছে হেডফোন পোর্ট অথবা হেডফোন কানেক্টর বলা যেতে পারে এটাকে। এটা হচ্ছে ইউএসবি কানেক্টর, আর এটা হচ্ছে হেডফোন কানেক্টর। মানে এটা আপনারা পিসি বা মোবাইলের অডিও জায়গায় দিবেন, আর এটা আপনারা 5 ভোল্ট অ্যাডাপ্টার কিংবা কম্পিউটারের ইউএসবিতে দেবেন। তো চলুন সাউন্ডটা টেস্ট করে দেখা যাক। তো ভিউয়ার্স, চলুন সাউন্ডটা টেস্ট করে দেখা যাক। এর ম্যাক্সিমাম ভলিউম, আমি সাউন্ড একটু কমিয়ে নিই। তো এক কথায় দেখলেন স্পিকারের সাউন্ড কোয়ালিটি অসাধারণ। অ্যাকচুয়াল সাউন্ড আর একটা কোনো স্পিকার বা হেডফোনের মাধ্যমে শোনা সাউন্ড, দুইটার মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। তবুও আপনাদের আমি সাউন্ড কোয়ালিটি চেক করে দেখিয়েছি, এর সাউন্ড যথেষ্ট ভালো। এটার প্রাইস বেশি না, আমার কাছে প্রাইসটা নিয়েছে 330 টাকা, এবং এটির 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, and peace, bye.